গাছের তলে শ্বাসরোধ হয় যে আদিম ঘাসের, তার কোনো নবান্ন নেই, নেই কোনো শিশির মাখা মুখ। এখানে লোহার কংক্রিটের জং ধরা নিঃশ্বাসে বেড়ে ওঠে এক কর্কট মাখা নিরাময়হীন অসুখ। আমাদের চোখের মনিতে এখন কোনো নক্ষত্র জ্বলে না, সেখানে শুধু মরা মাছের মতো স্থবির এক হিম। আমরা ছায়া মারিয়ে যাই এক অন্ধকার জ্যামিতির, যেখানে মানুষের অস্তিত্ব আজ বিমূর্ত আর অসীম। আকাশের নীল এখন এক বিবর্ণ কফিনের ঢাকনা, যার নিচে আমরা নির্বাসিত এক একলা ইঁদুরি। কোনো নদী নেই, শুধু কালো নর্দমার পচা স্রোতে ভেসে যায় আমাদের শৈশবের সেই ছিন্ন ভিন্ন ঘুড়ি। সহস্রাব্দের ধুলো জমেছে এখন কাঁচের সব প্রাসাদে, আয়নাগুলো চেনে না আর বিষণ্ণ কোনো মুখচ্ছবি। শ্যাওলা ধরা ইলেকট্রিক তারের স্নায়ুমণ্ডলী দিয়ে বয়ে যায় যান্ত্রিক দীর্ঘশ্বাস আর মৌন এক দাবি। রাতের তারারা এখন বিষাক্ত স্ফুলিঙ্গ হয়ে ঝরে, ফুটপাতে পড়ে থাকা হাড়ের ওপর দিয়ে হেঁটে যায় সময়। আমরা ফসলের গান জানি না, নবান্নের গল্প চিনি না, শুনি শুধু ভাঙা কলকব্জার এক ধাতব অনুনয়। হয়তো ভোরের শিশিরে মিশে আছে কারো অ্যাসিডের বিষ, কিংবা শেষ বিকেলের হলুদ রোদে কোনো ঘাতক কণা। আমরা যারা বেঁচে আছি এই ধূসর ধ্বংসস্তূপে, আমাদের প্রতিটি কোষ এখন মৃত্যুর এক নীল নিশানা। তবুও কোথাও একটা পেঁচা ডানা ঝাপটায় আজও মরচে ধরা এক ক্রেনের মাথায় বসে স্তব্ধ গভীর রাতে। সেখানে কোনো রূপ কথা নেই, শুধু হার